হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে পুকুর পাড়ে কিভাবে সিম চাষ করে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।